আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকের এপিসোডে রান্না করে দেখাবো চিকেন ব্রোকলি স্টার ফ্রাই। আমি অথেন্টিক ওয়েতে এই রান্নাটা করে দেখাবো। এভাবে রান্না করলে রান্নাটা খুবই মজার হবে। এই রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি একটা মুরগির বুকের মাংস, ছোট ছোট করে কেটে নিয়েছি এবং একটি ব্রোকলির অর্ধেকটা আমি এখানে ব্যবহার করব। এখন চিকেনটা রেডি করার জন্য প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ সয়া সস ও হাফ চামচ ওয়েস্টার সস, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ আদা বাটা ও হাফ চামচ রসুন বাটা এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু খেয়াল করে দিতে হবে। এখন দিয়ে দিলাম পছন্দ মতো মরিচ গুঁড়া ও হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এখন সবগুলোকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। চিকেনটা মশলার সাথে মিশানো হয়ে গেলে একটি র্যাপিং পেপার দিয়ে ঢেকে চিকেনটাকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এদিকে আমি ব্রোকলিটাকে প্রিপারেশন করে নিব। এখান থেকে আমি অর্ধেকটা ব্রোকলি নিয়েছি। কাটা হয়ে গেলে ব্রোকলিগুলোকে আমি 5 মিনিট গরম পানিতে সিদ্ধ করে নেব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে 2 চামচ তেল গরম করে নিলাম। এখন গরম তেলে হাফ চা চামচ আদা কুচি ও 1 চা চামচ রসুন কুচি দিয়ে এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে সবগুলো ব্রোকলি দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এগুলোকে আমি ভালো করে 6 থেকে 7 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেলে সেই পাত্রে আমি আবারও দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই রান্নাটার মধ্যে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। একটু পর মাংস থেকে এমনিতেই পানি উঠবে। আমি মাংসটাকে একটু ঢেকে দিয়ে মিডিয়াম হিটে সুন্দরভাবে রান্না করে নেব। সাত থেকে 8 মিনিট রান্না করার পর চিকেনগুলো সুন্দর মতো রান্না হয়ে গেছে। এ পর্যায়ে এর সাথে এড করব ভেজে রাখা ব্রোকলিগুলো। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখন আমি এখানে আরও হাফ চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। যেহেতু সয়া সসে লবণ থাকে, শুরু থেকে আপনারা লবণটা একটু খেয়াল করে দিবেন। সয়া সস দেওয়ার পর 2 মিনিট ভেজে নিলেই রেডি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ব্রোকলি স্টার ফ্রাই। ভীষণ মজার এই রেসিপিটি। যে কেউ খুবই ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আজকের রেসিপিটি ফলো করে রান্না করে আপনিও নিতে পারেন এই সুস্বাদু রান্নাটির স্বাদ। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করবেন ও এরকম মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যেন নোটিফিকেশন সবার প্রথমে আপনি পেয়ে যান। আজ এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।